আমি ডক্টর রাধেশ্যাম মাহাতো, ইএনটি সার্জন, ডিসান হসপিটাল, শিলিগুড়ি। তো এই সিজন চেঞ্জের সময় আমাদের কী সতর্কতা নেওয়া উচিত সেটা নিয়ে দু চারটে কথা বলব। এই সিজন চেঞ্জ, এখন যে গরমের থেকে একটু শীতকাল আসছে, ধীরে ধীরে আবহাওয়া চেঞ্জ হচ্ছে বা হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, টেম্পারেচার ফল করলো, এই সময়টা একটু সাবধানতা থাকতে হবে। কারণ এই সময় প্রচুর পোলেন থাকে, অ্যালার্জেন থাকে, বা টেম্পারেচার ড্রপের জন্য অ্যালার্জি হয় বা বডি টেম্পারেচার নিতে পারে না। তো আমাদের বিভিন্ন রকম অ্যালার্জিক প্রবলেম হয় এই সময়, আর কিছু ভাইরাল ইনফেকশনও হয়। তো এটা অ্যালার্জি হলে কি বুঝবেন, সর্দি, কাশি, হাঁচি এগুলো লেগে থাকবে। বেশি ইনফেকশন হলে জ্বর হবে, নাকে শ্লেষ্মা বেরোবে, মাথা ব্যথা, নাকে ব্যথা, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, যে এই যে ওয়েদার চেঞ্জের সময় যে রাত্রে ফ্যান চালিয়ে ঘুমানো বা এসি চালিয়ে ঘুমানো বা এমনি খালি গায়ে ঘুমানো, এগুলো একটু প্রিকশন নিতে হবে। বা বাইরে বেরোলেন রাত করে বা ভোরবেলায় একটু গরম জামা কাপড় পরে একটু মর্নিং ওয়াক গেলেন, তো এটা নিয়ে সাথে রাখতে হবে। যদি গরম লাগলো খুলে দিলেন, কিন্তু এই যে হাওয়া লাগলো, হঠাৎ করে বৃষ্টি হলে এতে কিন্তু ক্ষতি হলে আবার অসুবিধা হয়। তো আমাদের যারা বয়স্ক লোক বা বাচ্চা, এদের আক্রমণটা বেশি হয়। প্রথমে ভাইরাল ইনফেকশান দিয়ে শুরু হয়, তো পরবর্তীতে ব্যাকটেরিয়াল ইনফেকশান এগুলো হয়ে যায়। তো এমনি সাধারণ সাবধান থাকলে এগুলো হবে না, বা অল্প সর্দি কাশি এগুলো হলে একটু সাবধান থাকবেন। আর একটু লেবোসিট্রিজিন বা সিট্রিজিন ট্যাবলেট বা ফেক্সোফেনাডিন ট্যাবলেট, অল্প জ্বর হলে প্যারাসিটামল পর্যন্ত খেতে পারেন। কিন্তু বেশি অসুবিধা হলে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে। অ্যান্টিবায়োটিক নিজে কখনো প্রেসক্রাইব করবেন না, সেলফ প্রেসক্রিপশন যেটা আমরা বলি, অ্যান্টিবায়োটিক নিজে খাবেন না। আর কমপ্লিকেশানস কিছু হয় এগুলোতে, এগুলো বেশি কমন হচ্ছে যে এক্সট্রিমস অফ এজেস, যেমন একদম বাচ্চাদের আর বয়স্কদের। এটা থেকে কী কমপ্লিকেশান হতে পারে, বাচ্চাদের বলি। বাচ্চাদের প্রথমে এখান থেকে নাকের থেকে কানে ইনফেকশন সহজে চলে যায়, কারণ কানে ব্যথা হবে, জ্বর হবে। তো এইগুলো হলে কানে, এটার জন্য জ্বর থেকে কানে জল বেরোতে পারে, পর্দা ফুটো হয়, ইনফেকশন হয়। এটা অ্যাকিউট অটাইটিস মিডিয়া বা অ্যাকিউট সাপোরেটিভ অটাইটিস মিডিয়া আমরা বলি। তো এগুলো পর্দা ফুটো হয়ে যায়। তো এটা যাতে না হয়, বাচ্চাদের একটু সাবধানে রাখবেন বা একটু তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, যাতে এই জিনিসটা না হয়। আর এতে জ্বরও হয়, অনেক সময় নাকের থেকে সাইনাস ইনফেকশন হয়ে যায়, সেটা থাকে, বা গলায় ব্যথা, টনসিলাইটিস হয়। তো এগুলো যাতে না হয়, সেগুলো বাচ্চাদের সাবধানে রাখুন বা অল্প হলে চিকিৎসা করান। আর বয়স্কদের কমপ্লিকেশান একটু আলাদা হয়। যারা দীর্ঘদিন শ্বাসকষ্ট বা সিওপিডি বা ব্রঙ্কিয়াল অ্যাজমায় ভুগছেন, তাদের আবার এইসব হলে এক্সাজারেশন হয়, মানে বেশি হয়ে যায় ওই সময়টা। তো ওই সময়টা আমাদের সাবধানে থাকতে হবে। যারা স্প্রে নেন বা হাঁপানির ওষুধ খান, তো সেগুলো এই সময়টা খাবেন, এটা বন্ধ করবেন না। আর সাবধানে থাকলে আপনারা ভালো থাকবেন। তো এই বলে আমি আপাতত রাখছি। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাদেরকে বলবেন, আমরা সেটা যথাসময়ে উত্তর দেব। আমাদের ওয়েবসাইট আছে, সেখানে এই মেল আছে, মেলে বলবেন। নমস্কার।